नमस्कार डियर स्टूडेंट, हमें आज आबार हाजिर हलम स्पेशली फॉर क्लास नाइन स्टूडेंट जो तो आज ये वीडियो बनाते जाता से बेसिकली क्लास नाइनर साइंसर वीडियो है। तो वीडियोर मध्य जोगुलो क्वेश्चन आतगुलो क्वेश्चन आंसर आज प्रोवाइड करब तुम्हारे देव प्रत्येक क्वेश्चन क्योंकि इम्पोर्टेंट। ये क्वेश्चन तुम्हार 2018 हाफिली एग्जाम हो कामरूप मेट्रो बोर्ड ठीक है से खान क्वेश्चन पेपर पिक कर। तो क्वेश्चन पेपर मध्य जोगुलो क्वेश्चन आज सब कटा क्वेश्चन ही इम्पोर्टेंट। तो चलो विदाउट वेस्टिंग एनी टाइम और एक कथा क्वेश्चन मध्य मैं जो अन्सारगलो आखिर इंग्लिश एंड बांगला अर्थात इंग्रजी मीडियम एंड बांगला मीडियम दोनों जो लिखे इंग्लिश मीडियम काम हो जाए बांगला मीडियम काम हो जाए और किछु क्वेश्चन असामिस आगो सेगल बांगल् ट्रांसलेट कर देव। तो तुम्हारा जो कौन बुझते प्रब्लेम है हमें निश्चय कमेंट बक्से कमेंट कर जाना। एंड वन मोर थिंग एक कथा बी तुम्हारे जेहेतु वीडियो हमें एक्सप्लेन करते गले लेंदी हो जाए कारण जान अन्सारगल एक्सप्लेन करते गले अल्प लम्बा है ठीक है। तो हमें ट्राई करब जत सम्भव हमार द्वारा सिम्पल लैंग्वेजे तुम्हारे बोझान चेषा करब जो वीडियो बस लम्बा ना ठीक है। तो चलो विदाउट वेस्टिंग एनी टाइम स्टार्ट करी वीडियो एक्सप्लेनेशन वन बाय वन। तो आजकल प्रथम क्वेश्चन 25 डिग्री इन कैल्विन स्केल इज एखे कैल्विन स्केल ठीक है देखे कैल्विन स्केल एखे तुम्हारा क्या कैल्विन स्केले कॉल एक कार दिए देवे ठीक है इखने जस्ट एक कार दिए देवे तोटा हटिए देवे कैल्विन स्केले हो ठीक है। तो 25 डिग्री कैल्विन स्केल मान कत 25 डिग्री सेलसियस जे आछे सेलसियस टाके आमरा जदि कैलविने कन्वर्ट करते चाहिए ताहले तार मानटा कत हबे सेटा बेर करते लागे। तो देखो आमि एखाने समाधान करे रेखेछि तुम्हारा मन रखबा तुम्हारे प्रथम चैप्टार जे आछे ना साइंसेर से साइंसेर प्रथम चैप्टारेर मध्य तुम्हारे 25 डिग्री मैं सेलसियस थाकले कि हबे कैलविन स्केले निते लागे कि बाबार कैलविन स्केल थाकले तुम्हारे सेलसियस स्केले कि आनते लागे सेटार लेखा आछे। तो ये बोले 25 डिग्री सेलसियस टाके कैलविने कन्वर्ट करते तो सिम्पलि मन रखबा जो 25 डिग्री सेलसियस कोनो सेलसियस देवा थाकबे सेल्सियस सेलसियस थेके जदि आमरा कैलविने कन्वर्ट करते चाई तखन आमरा कि करते लागे आमादेर 273 टाके एड करते लागे सेलसियस संगे दैट इज देखो एखाने आमि कि करेछि 273 टाके एड करेछि कार लगे 25 एर संगे। तो एड करले आमार कि एसे गिएछे 298 के अर्थात 25 डिग्री सेलसियस के कैलविन स्केले कन्वर्ट कर ले मान कत हो 298 के। सो आंसर कौन हो जाए ऑप्शन ए ठीक है बुझे जदि बुझे ना। तो देखो आर कि बोल जखनी सेलसियस देवा थको जे रखम इखने 25 डिग्री सेलसियस आई सेलसियस के कैलविन स्केले नार फर्मुला हलो कि 273 एड करते लगे सेलसियस संगे अर्थात 25 डिग्री संगे एड कर देवे। तो एड कर ले कत एस 298 के आर जो क्वेश्चन कखो उल्टा दे अर्थात एखे जो क्वेश्चन मध्य तुम्हारा सेलसियस दे जगह एखे जो क्वेश्चन मध्य तुम्हें सेलसियस जगह कैलविन दिए दे कि दिए दे कैलविन दिल सपोज बाय चांस कि बोलिए ध्यान दो ये देवा तुम्हार प्रश्न मध्य 298 कैलविन और बोले तुम्हें सेलसियस कन्वर्ट करते लगे। तो तक कि करवा से 298 तुम्हें कि करवा 273 जो आज तर मानटा के माइनस कर दे। तो माइनस कर दी कि सेलसियस स्केले एस जाए। तो क्यों सेलसियस के कैलविने कन्वर्ट करते लगे और क्यों कैलविन के सेलसियस कन्वर्ट करते लगे बुझे गए निश्चय। तो प्रथमटार उत्तर हो जाए कत 298 के क्लियर। नाउ सेकेंड प्रश्न तुम्हार एसामिस आज हमें बांगल् बोले दीची को पद्धति व्यवहार कर एसिटन एखे दंतर शब्द ठीक है चयरसिया दंतर शह लिखवा एसिटन एवं जलर मिश्रण के पृथक करते पारी ठीक है। आबार कि बोललाम कोनटी पद्धति व्यवहार करे एसिटन एवं जलेर मिश्रण के पृथक करते पारी। तो जल एवं एसिटनेर मिश्रण के पृथक करते हले आमादेर कोन पद्धति व्यवहार करते हैं सेटा हलो तोमादेर डिस्टिलेशन प्रक्रिया दैट इज पातन प्रक्रिया एखाने दय आछे आंसर देखे नियो ठीक है। एटा तोमादेर सेकेंड चैप्टार थेके ठीक है साइंसेर सेकेंड चैप्टार जेटा आछे सेखान थेके ई क्वेश्चनटा दिएछे। एरपरे तुम्हारे दिखे क्वेश्चन दिए करेक्ट इलेक्ट्रॉनिक कॉन्फ़िगरेशन ऑफ एलुमिनियम एलुमिनियम शुद्ध इलेक्ट्रॉनिक बिन्यास हलो इलेक्ट्रॉनिक बिन्यास कि तार आगे तुम्हारे जानते लगे पारमाणविक संख्या कि ठीक है। आमरा जे आमादेर आशेपाशे अनेक धरनेर मौल पावा जाए तुम्हारा निश्चय पढ़े क्लास एटे थाकते जेरकम कार्बन अक्सिजें नाइट्रोजें हाइड्रोजें मैगनेशियम फ्लोरिन सालफार
ঠিক আছে, আর্গন, ফসফরাস এগুলো সব কি তোমার মৌল, ঠিক আছে, কি আছে এগুলো মৌল। এই মৌলর মধ্যে ঠিক আছে প্রত্যেকটা মৌলর কিছু না কিছু কি থাকে, পারমাণবিক সংখ্যা থাকে। তো তোমাদের ক্লাস নাইনে যেহেতু তোমরা উঠেছো, তোমরা মোস্ট প্রবলি থ্রি নাম্বার চ্যাপ্টারে পাবে পিরিয়ডিক টেবিল, পর্যায়বৃত্ত তালিকা বলে একটা তোমাদের এসে আছে, টেবিল আছে, ওটা তিন নম্বর চ্যাপ্টার কিংবা চার নম্বর চ্যাপ্টারে তোমরা পেয়ে যাবে। ওই টেবিল থেকে তোমাদেরকে মনে রাখতে লাগবে প্রথম বিশটা এলিমেন্টসের নাম, প্রথম বিশটা মৌলের নাম, সরি, তো কি বললাম, প্রথম বিশটা এলিমেন্টস বা মৌলের নাম। যেরকম তোমার প্রথমে কী আছে, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, বোরন, বেরিলিয়াম, ঠিক আছে, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, এরকম বিশটা আছে। সিরিয়ালি তোমাদের বিশটার নাম শিখতে লাগবে, কারণ ওগুলোর যদি পারমাণবিক সংখ্যা তোমরা না জানো, ঠিক আছে, তাহলে এদের ইলেকট্রনীয় বিন্যাসটা তোমরা জানবে না। কথাটা বুঝেছো আমি কি বললাম, পারমাণবিক সংখ্যা আগে জানতে লাগবে, তারপরে ইলেকট্রনীয় বিন্যাস তোমরা জানতে পারবা। তো যেরকম আমি জানি কি অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত হয় তোমার, দ্যাট ইজ থার্টিন, কত হয়, থার্টিন হয় পারমাণবিক সংখ্যা অফ অ্যালুমিনিয়াম। সো যেহেতু অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হয় তত থার্টিন, তাই এই অ্যালুমিনিয়ামের ইলেকট্রনীয় বিন্যাসকে আমরা কীভাবে লিখতে পারি, আমরা লিখতে পারি আগে টু, তারপরে আসবে কমা দিবা এইট, তারপরে আসবে কত তোমার থ্রি, ঠিক আছে, কিংবা তোমার ডটও দিতে পারো এখানে, বেসিক্যালি কমা দেওয়া হয়। তো দেখো দুই প্লাস আট মিলে কত হলো দশ, দশ প্লাস তিন কত হয় তোমাদের তেরো। তো এইভাবে যতগুলো মৌল আছে ঠিক আছে সব কটার আমরা ইলেকট্রনীয় বিন্যাস বের করতে পারি। আর নিচে দেখো আমি কিছু লিস্টও দিয়ে দিয়েছি, কীভাবে বললাম যে অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা আমি জানি, পারমাণবিক সংখ্যা জানলে ভাঙার নিয়ম, তোমার ইলেকট্রনীয় বিন্যাসকে ভাঙার নিয়ম কি, দ্যাট ইজ টু কমা এইট, ঠিক আছে, তারপরে মানে যতগুলো নম্বর আছে শেষে ভাঙতে লাগে। এখন দেখো যেমন এখানে আমি দিয়ে দিয়েছি কার্বন, কার্বনের অ্যালুমিনিয়াম, কার্বনের পারমাণবিক সংখ্যা কত, সিক্স হয়, কত সিক্স, আর এই সিক্সকে আমরা কীভাবে লিখতে পারি, দ্যাট ইজ টু কমা সিক্স, দেখো এখানে লিখেছি আমি কার্বনের ক্ষেত্রে। তারপর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত হয় আট, এই আটটাকে আমরা কীভাবে লিখতে পারি, টু কমা, এখানে কমা কিন্তু, হ্যাঁ, টু কমা সিক্স। দেন নাইট্রোজেনের কথা যদি বলি আমি, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত হয় তোমাদের সেভেন, তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, টু কমা ফাইভ। দেন নিয়ন, নিয়নের পারমাণবিক সংখ্যা দশ হয়, দশ হলে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, টু কমা এইট, ঠিক আছে। তারপরে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত হয়, ইলেভেন। তো এইভাবে দেখো পারমাণবিক সংখ্যা হিসাবে আমি কী করছি, এগুলোকে ভাঙছি, প্রথমে টু আসছে, তারপরে এইট, তারপরে টু প্লাস আট, এগারো যেহেতু না, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত এগারো, যেহেতু এগারো তাই প্রথমে টু আসবে, তারপরে কমা এইট, টু আর আটের কত হয় দশ, তারপর থাকলো কত এক বাকি থাকলো, তার জন্য লাস্টে ওয়ান বসে গিয়েছে, দেখো ক্লিয়ার। তো এইভাবে ম্যাগনেশিয়ামের বারো হয়, তাই টু কমা এইট কমা টু। ক্লোরিনের দেখো দিয়েছি আমি, ঠিক আছে, ক্লোরিনের কত হয় তোমাদের হলো সেভেন্টিন হয়, তো সেভেন্টিনের জন্য টু কমা এইট কমা সেভেন, এগুলোকে যোগ করলে তোমার কত হয়ে যাবে সেভেন্টিন হবে। ফ্লোরিনের কত হয় নাইন, তো টু কমা নাইন। সালফারের ক্ষেত্রে তোমার কত হয় ষোলো হয়, ঠিক আছে, তাই টু কমা এইট কমা সিক্স। তো তোমরা এই লিস্টটা দেখে নেবে, আমি এখানে মানে এগুলোর থেকে তোমাদের কোয়েশ্চেনে ঘুরে ফিরে আসতে থাকে, ঠিক আছে, আমি লিস্টটা দিয়ে দিয়েছি তোমাদের, নিচে দেখে নিও কীভাবে ইলেকট্রনীয় বিন্যাস বানাতে লাগে। তো ইলেকট্রনীয় বিন্যাস যা বানানোর আগে তোমাদের জানতে লাগবে কি পারমাণবিক সংখ্যা, আর এর জন্য পিরিয়ডিক টেবল যেটা আছে তোমাদের মোস্ট প্রবলি, আমার কাছে যেহেতু বুক নাই, চ্যাপ্টার থ্রি বা ফোরে পেয়ে যাবে, একটা টেবিল বানানো আছে পর্যায়বৃত্ত তালিকা, বাংলায় বলা হয়, ইংরাজিতে বলা হয় তোমাদের পিরিয়ডিক টেবিল, ওই টেবিল থেকে বিশটা এলিমেন্টস অর্থাৎ মৌলের নাম তোমরা শিখে নেবে। সো এই সি নাম্বার কোয়েশ্চেনটা যখন তোমরা লিখবা, লেখার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা কী করবা, যে নিচে যেগুলো আমি দিয়েছি কার্বন সার্বন এবার চারটা দিয়ে দিয়েছি না, এই চারটারও কিন্তু অ্যান্সারগুলো লিখে নেবে, ক্লিয়ার, বুঝেছো, লিখে নিয়ে এগুলো কিন্তু লার্ন করবা, এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু এখান থেকে কোয়েশ্চেন ঘুরে ফিরে আসতে থাকে। নট অনলি নাইনের জন্য এগুলো ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারটা তোমাদের ক্লাস টেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই পর্যায়বৃত্ত তালিকা পিরিয়ডিক টেবিল তোমাদের ক্লাস টেনের মধ্যেও আছে, কিন্তু তার জন্য খুবই ইম্পর্টেন্ট, এটাকে ভালো মতন বোঝার চেষ্টা করবা। কারণ এই যে বিশটা আমি এলিমেন্টসের কথা বললাম না, প্রথম বিশটা, টোয়েন্টিটা এলিমেন্টসের কথা, এই টোয়েন্টিটা এলিমেন্টসের কথা তোমাদের ক্লাস টেনেও লাগবে, আর তখন যদি না জানো তখন তোমাদের জন্য অসুবিধা হয়ে যাবে, কিন্তু তার জন্য পিরিয়ডিক টেবিল থেকে সেই বিশটা এলিমেন্টসের নাম তোমরা দেখে নেবে ভালো মতন। চলো কোয়েশ্চেন নাম্বার ডি, এটা অলরেডি আছে, আগেও করেছি বোধহয় আমি, যাই হোক, এসআই ইউনিট অফ অ্যাসেলারেশন, ত্বরণের এসআই একক হোল, তোমরা ইংলিশে বাংলা লিখে নেবে
তরণের এ দন্ত্য স লিখব, হ্যাঁ এস আই একক হলো, তো তরণের এস আই একক কি হয়, মিটার পার সেকেন্ড মাইনাস স্কোয়ার, ঠিক আছে, দ্যাট ইজ মিটার পার সেকেন্ড টু দি পাওয়ার মাইনাস স্কোয়ার, ক্লিয়ার। দেন এই কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট এ পার্ট অফ নিউরন, তলর কোনটি, এখানে কোনটু আছে লেখবা, কোনটি স্নায়ু কোষের অংশ নয়, ঠিক আছে, নয় হবে কিন্তু হয় না, তো অপশন এখানে আছে অ্যাক্সন, ডেনড্রাইট, মাইটোকন্ড্রিয়া, নিউক্লিয়াস, তো মনে রাখবেন স্নায়ু কোষের অংশ কোনটা না, স্নায়ু কোষের অংশ হচ্ছে তোমাদের মাইটোকন্ড্রিয়া না, অপশন সি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। অ্যান্ড আরেকটা কথা মনে রাখবা এর সঙ্গে, তোমাদের কিন্তু নিউরন যেটা আছে দ্যাট ইজ স্নায়ু কোষ, ঠিক আছে, চ্যাপ্টার সিক্সে আছে, মোস্ট প্রবলি চ্যাপ্টার সিক্সে আছে বায়োলজির পোর্শন, ওখানে তোমরা এই নিউরন বা স্নায়ু কোষের চিত্র পেয়ে যাবে, দেখবা গাছের শিকড় থাকে না, গাছের শিকড় যেরকম থাকে, গাছের শিকড়ের মতো বা গাছের মতন একটা চিত্র আছে, এই চিত্রটা কিন্তু তোমরা ভালো মতন ড্রয়িং করা শিখবা, নিউরনের চিত্রটা, স্নায়ু কোষের চিত্রটা, কারণ প্রত্যেক বছরই ঘুরে ফিরে এই চিত্রটা তোমাদের প্রত্যেক প্রশ্নতেই জিজ্ঞাসা করে, থ্রি মার্ক্সের জন্য দেয় যে নামসহ বিভিন্ন অঙ্গের নাম অংশের নামসহ স্নায়ু কোষ বা নিউরনের চিত্র অঙ্কন করো, তো তোমরা ওটা দেখবা ভালো মতন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ওটা, ঠিক আছে। দেন এই কোয়েশ্চেনটাও তোমাদের রিলেটেড কোয়েশ্চেন আগে আমি দিয়েছি, দেখো এগুলো কোয়েশ্চেনই ঘুরে ফিরে আসতে থাকে, তার জন্য আমি তোমাদেরকে বলি যে এগুলো কোয়েশ্চেনই তোমরা ভালো মতন লার্ন করবা, এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম, দু তিনটা ভিডিও বানিয়েছি দেখবা, সেখানেও তোমাদের এই একই কোয়েশ্চেন আছে, একই কোয়েশ্চেনগুলো আলাদা কোয়েশ্চেন না, তো নর্মালি কী হয়, ব্লাড কী, তেজ কী, তেজ মানে রক্ত, তো এখানে তোমরা কী লিখবা, রক্ত হলো, রক্ত একটা কি কানেকটিভ টিস্যু, ঠিক আছে, সংযোজক কোলা, তো তোমরা বাংলাটা লিখে নেবে, আমি বাংলা এখানে লিখেও দিয়েছি, সংযোজক কোলা, তোমরা এটা লিখে নিও। নাও এ পার্টিকেল ইজ মুভিং ইন ইউনিফর্ম ভেলোসিটি, হোয়াট ইজ দ্য অ্যাসেলারেশন, সুষম বেগে গতি করা, এখানে কোশ্চেনটা বাংলায় বলে দিচ্ছি, সুষম বেগে গতি করা একটি কণার ত্বরণ কত, সুষম বেগে গতি করা একটি কণার ত্বরণ কত হবে, ত্বরণ হবে জিরো, যদি ইউনিফর্ম স্পিডে মানে একই, সুষম মানে কি একই স্পিডে যদি একটা জিনিস যাচ্ছে, সাপোজ আমি বাইক চালাচ্ছি, আমি বাইকটা প্রথম থেকে স্টার্ট করার পরে, ঠিক আছে, ধরে নাও হ্যাঁ আমি এখান থেকে গুয়াহাটির থেকে আসলো, শিলচর থেকে গুয়াহাটি যাচ্ছি আমার বাইক নিয়ে, ঠিক আছে, আর আমার বাইকের স্পিড কত ছিল, অ্যাভারেজ 40 কিলোমিটার পার আওয়ার, তো এই যে 40 কিলোমিটার পার আওয়ার আমি তো চেঞ্জ করি নি, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার ইউনিফর্ম মানে গাড়ির স্পিডটা কি সেম, একদম সেম আছে, প্রথমেও ধরুন 40 ছিল এবং লাস্টও শেষ, যখন গাড়িটা আমি থামালাম তখনও 40 ছিল, ক্লিয়ার, তো এই যে গুয়াহাটির থেকে তোমার শিলচর থেকে আমি গুয়াহাটি গেলাম, ঠিক আছে, ইন বিটুইন আমার গাড়ির স্পিড কত ছিল, 40 কিলোমিটার পার আওয়ার ছিল, 40 কিলোমিটার পার আওয়ার ছিল, এই যে স্পিড যে আমার কমেনি, 40 কিলোমিটারই কন্টিনিউয়াসলি চলছে, তো এমন অবস্থায় যদি আমাদের কোনো ত্বরণ হয়, ঠিক আছে, ত্বরণের ক্ষেত্রে তখন ত্বরণের মানটা কত হয়, জিরো হয়, তার মানে যদি স্পিডের মানের মধ্যে কোনো পরিবর্তন না আসে, অর্থাৎ সুষম বেগে যদি গতি করতে থাকি তখন ত্বরণের মানটা কত হয়, জিরো হয়, বুঝেছ। নাও এই ভ্যালেন্সি অফ অক্সিজেন, অক্সিজেনের যোজ্যতা কত, এটা একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট, খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট কিন্তু, ঠিক আছে, এই ভ্যালেন্সি মানে বলতে বলে মনে রাখবা, যতগুলো মৌল আছে না, যতগুলো মৌল অ্যাকসেপ্ট সম্ভ্রান্ত গ্যাস, পিরিয়ডিক টেবিলের কনসেপ্ট, পর্যায়বৃত্ত তালিকার কনসেপ্ট, ঠিক আছে, তোমাদের সম্ভ্রান্ত গ্যাস যেগুলো আছে, সেই সম্ভ্রান্ত গ্যাস বা নবেল গ্যাস যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে পিরিয়ডিক টেবিলের মধ্যে যত তোমার কি আছে, এলিমেন্টস আছে, অর্থাৎ মৌল আছে, সবসময় মনে রাখবা এরা কি চায়, এদের যে লাস্ট কক্ষটা হয় দ্যাট ইজ KLMN, তোমাদের এই চ্যাপ্টারটা করিয়েছি কি না আমি জানি না, ঠিক আছে, KLMN কিছু লাইক, যেরকম অল্প আগে ইলেকট্রনীয় বিন্যাস লিখেছিলাম না, মনে আছে, ইলেকট্রনীয় বিন্যাস দেখিয়েছিলাম তোমাদেরকে, দ্যাট ইজ অক্সিজেনের সোডিয়ামের কথা যদি বলি 2.8.1 বলেছিলাম না, দ্যাট ইজ এই ক্ষেত্রে প্রথমের ক্ষেত্রে সোডিয়ামের ক্ষেত্রে কে এর মধ্যে কত আছে, 2, এটা হলো কে 2, এল এর মধ্যে কত আছে তোমার 8, আমি কালারটা চেঞ্জ করে নিই, আর এম এর মধ্যে কত আছে 1, তো এই যে প্রত্যেকটা গেলো মানে বলতে গেলে তুমি কী বলতে পারো, প্যাজের খোল দেখেছো না, প্যাজের খোল যেরকম খুলতে থাকলে খুলতেই থাকে, ঠিক আছে, তো তেমন, তো প্রথম ঘরে এগুলো ঘর, কে হলো একটা কক্ষ,
এই কক্ষর মধ্যে সোডিয়ামের ক্ষেত্রে প্রথম ঘরে কত থাকে? টু থাকে। তারপরে এলের ঘরে কত থাকে? এইট থাকে। আর এমের ঘরে কত থাকে? ওয়ান থাকে। তো এখন দেখো যতগুলো মৌল আসে না, এরা সব সময় চায় কি এদের লাস্ট ঘর যেটা হয়। সোডিয়ামের ক্ষেত্রে সোডিয়ামের সিম্বল কি? এনএ। ঠিক আছে, সোডিয়ামের সিম্বল হলো এনএ। তো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত হয়? এগারো হয়, তাই না? আমি মাত্র দেখিয়েছিলাম। এখন এটাকে যদি আমরা ভাঙি, 2.8.1 হয়। ঠিক আছে, কত হয়? 2.8.1। তো এই সোডিয়ামটা কি চায় বলতো? এই সোডিয়ামটা চায় যে কোনোভাবে যদি এর লাস্ট ঘরে, এর লাস্ট ঘরটা অর্থাৎ এম ঘরটা, ঠিক আছে, এম ঘরটাকে যদি এড করতে পারে, কি করতে পারে? এড করতে পারে। তার মানে হলো এটাই, তোমরা মনে রাখবা যে মৌলগুলো সবসময় কি করে, লাস্টের কক্ষপথ, তাদের ঘরের লাস্টের কক্ষপথ যেটা আছে সেটাকে আট দ্বারা পূর্ণ করতে চায়। ঠিক আছে, তার জন্য হয়তো তারা কখনো তাদের ঘরের লাস্ট কক্ষে যদি কোনো এলিমেন্টের সংখ্যা, মৌলের মানে অণুর সংখ্যা যদি এক হয় ওটাকে ছেড়ে দেয়, কিংবা অনেক সময় অন্যের থেকে ধার নেয়। ঠিক আছে, তো আমি যদি এখন সোডিয়ামের কথা বলি, সোডিয়ামের যোজ্যতা কত হবে বলতো? সোডিয়ামের যোজ্যতা হবে ওয়ান। তার মানে সোডিয়াম যদি চায়, সোডিয়াম কী করতে পারে? এই একটা, ঠিক আছে, একটা যৌগ, একটা এলমিশের এই একটা ইলেকট্রন ও কী করতে পারে? ত্যাগ করতে পারে। ঠিক আছে, আবার কী করতে পারে? ও যদি চায় আরও সাতটা এর সঙ্গে যোগ করতে পারে, কারণ এক আর সাত মিলে কত হবে লাস্টে দেখো? আট। তো বেসিক্যালি ইলেকট্রনের ত্যাগ করা কিংবা নেওয়ার পরিমাণটাকেই বলা হয় যোজ্যতা। যেরকম বললাম আমি সোডিয়ামের কথা, সোডিয়ামের কথা যদি বলি, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত ছিল তোমাদের? ইলেভেন ছিল। এর লাস্ট ঘরে কয়টা থাকে ইলেকট্রন? একটা, যেটা আমি দেখিয়েছি তোমাদেরকে, কয়টা থাকে? একটা থাকে, দেখো এখানে একটা। তো এ কী করবে? এর একটা ইলেকট্রন ত্যাগ করে দেবে। ত্যাগ করলে লাস্ট ঘরে কত এসে গেলো? দেখো 2.8 এসে গেলো না? তো যতগুলো মৌল আছে তারা চেষ্টা করে তাদের লাস্ট ঘরটাকে আট বানানোর জন্য। আর এর জন্য ওরা কী করে? ইলেকট্রনের ত্যাগ করে কিংবা ইলেকট্রনের আদান প্রদান করে, মানে কাউকে দেয় কিংবা নেয়। তো যোজ্যতা বেসিক্যালি সেটাই বোঝায় যে একটা মৌল কয়টা ইলেকট্রন দিতে পারে বা কয়টা ইলেকট্রন নিতে পারে। ঠিক আছে, সেটাকে বোঝায়। বেসিক্যালি সিম্পলি মনে রাখবা যে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে, কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে, সেটাকে বোঝায় তোমার যোজ্যতা। যেরকম অক্সিজেনের কথা যদি আমি বলি, তোমার অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত ছিল? এইট ছিল, তাই না? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত ছিল? এইট। এখন অক্সিজেনকে যখন আমরা ভাঙতাম, ইলেকট্রনিক বিন্যাস করতাম, তো কত ছিল? 2.6 ছিল, আমি আগে দেখিয়েছিলাম, দেখেছিলাম কি না? তো অক্সিজেনের ভ্যালেন্সি কত তোমার, সরি কী বলছিলাম আমি, ইলেকট্রনিক বিন্যাস কত ছিল? 2.6। এখন ধ্যান দিয়ে দেখো অক্সিজেনের লাস্টের ঘরে কত আছে বলতো? এই অক্সিজেনের লাস্টের ঘরে কত আছে? ছয়টা মৌল আছে, ছয়টা ইলেকট্রন আছে। তো এখন অক্সিজেন কী চাইবে? আমি অল্প আগে বললাম না, যতগুলো মৌল আছে তারা সব সময় চায় তাদের লাস্ট ঘরটাকে আট করার চেষ্টা করে। কী করার চেষ্টা করে? ওরা আট করার চেষ্টা করে না। এখন অক্সিজেনের লাস্ট ঘরে কয়টা আছে? অক্সিজেনের কে ঘরে আছে? দুইটা। আর এল ঘরে কয়টা আছে তোমার? ছয়টা। তো অক্সিজেন ট্রাই করবে যে কোনোভাবে যদি দুইটা ইলেকট্রন আরও কারোর থেকে পাওয়া যায়। তো কয়টা কম আছে ইলেকট্রন অক্সিজেনের আটটা পূর্ণ করার জন্য, আটটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হওয়ার জন্য এর কাছে কয়টা ইলেকট্রন কম আছে? দুইটা। তো এই যে দুইটা কম আছে, এই দুইটাকেই বলা হয় অক্সিজেনের ভ্যালেন্সি কিংবা যোজ্যতা। বুঝেছ? মাথা ঢুকেছে কি? তো ভ্যালেন্সি মানে কি, যোজ্যতা মানে কি, একটা মৌল তার লাস্ট কক্ষ থেকে কয়টা ইলেকট্রন দিতে পারে কিংবা লাস্ট কক্ষকে আট দ্বারা পূর্ণ করার জন্য কয়টা ইলেকট্রন নিতে পারে, সেটাকে বোঝা হয় ভ্যালেন্সি বা যোজ্যতা। যেরকম আমি বুঝালাম কি তোমার, এখানে সোডিয়াম বললাম, সোডিয়ামের কথা দেখো, সোডিয়াম যদি তার, আমি এটাকে মুছে নিই আগে, তো দেখো না সোডিয়ামের কথা যদি বলছিলাম আমি, দ্যাট ইজ 2.8.1 ছিল, তাই না? তো সোডিয়াম অলওয়েজ ট্রাই করবে তার লাস্ট ঘরটাকে কত দ্বারা পূর্ণ করার জন্য? আট দ্বারা পূর্ণ করার জন্য। এর জন্য সোডিয়াম কী করবে? তার একটা ইলেকট্রন ছেড়ে দেবে, ও কী করবে? ত্যাগ করে দেবে। তো এই যে ইলেকট্রন, এই যে মৌলগুলো আছে, এই মৌলগুলো কখনো কী করে, তাদের ইলেকট্রনকে ত্যাগ করে দেয় কিংবা কখনো ইলেকট্রনকে অন্যের থেকে ধার নেয়। যেরকম অক্সিজেনের কথা বললাম, অক্সিজেনের কথা বললাম 2.6 আছে। এখন অক্সিজেনের ক্ষেত্রে কী লাগবে? আরও দুটো ইলেকট্রন লাগে না, এ কারো কাছে ধার চাইবে, অন্য কোনো মৌলের কাছে ধার চাইবে, তখন কী করতে পারবে লাস্টে তোমার কী করতে পারবে? আটটা করতে পারবে। অর্থাৎ ইলেকট্রনের আদান প্রদান করার ক্ষমতা, ঠিক আছে, ইলেকট্রনের আদান প্রদান করার ক্ষমতাকে কী বলা হয়?
তোমার কোনো মৌলের ইলেকট্রনের আদান প্রদান করার ক্ষমতাটাকে বলা হয় কি ভ্যালেন্সি বা যোজ্যতা। যেরকম অক্সিজেন দুটো নেবে আটটা পূর্ণ করার জন্য এবং সোডিয়াম একটা ছাড়বে তার লাস্ট ঘরটাকে আটটা পূর্ণ করার জন্য। কথাটা বুঝেছো ভ্যালেন্সি মানে কি, যোজ্যতা মানে কি? তো এটার অ্যান্সার কত হবে? অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেনের যোজ্যতা যদি আমি বলি, অক্সিজেনের যোজ্যতা কত? টু। এখন যদি তোমাদের সোডিয়ামের যোজ্যতা জিজ্ঞাসা করে, তো সোডিয়ামের যোজ্যতা কত হবে? এই যে এখানে লিখে রেখেছি না আমি সোডিয়ামের যোজ্যতা, দ্যাট ইজ ওয়ান। ঠিক আছে, সোডিয়ামের যোজ্যতা কত হবে? ওয়ান। এখন যদি তোমাদেরকে আবার কেউ জিজ্ঞাসা করে যে বলতো অ্যালুমিনিয়ামের যোজ্যতা কত, সিম্পলি মনে করবা অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা কত ছিল? 13 ছিল। এটাকে আমরা কীভাবে লিখতে পারি? 2.8.3। ঠিক আছে, তো 2.8.3। এখন ধ্যান দাও, তোমার দেখো অ্যালুমিনিয়ামের লাস্ট ঘরে কয়টা আছে? তিনটা আছে। ঠিক আছে, তো এই অ্যালুমিনিয়ামের তিনটার তো প্রয়োজন নাই, তিনটা ইলেকট্রনের প্রয়োজন নাই, বিকজ তার লাস্ট ঘরটা আটটা করতে লাগে। তো যদি 2.8 করে দেয় তো অ্যালুমিনিয়ামের কমপ্লিট কোটা হয়ে যাবে, দ্যাট ইজ লাস্টের ঘরটার মধ্যে আটটা এসে যাবে। তো অ্যালুমিনিয়াম এখানে কী করতে পারে? তিনটা ইলেকট্রন ছাড়তে পারে। তো অ্যালুমিনিয়ামের ভ্যালেন্সি কী হয়? সিম্পলি মনে রাখবা লাস্ট ঘরে থাকা, কোনো মৌলের লাস্ট ঘরে থাকা ইলেকট্রনের সংখ্যাকেই বলা হয় কি, তার ভ্যালেন্সি বা যোজ্যতা। বুঝেছো? যেরকম বললাম সোডিয়ামের ক্ষেত্রে লাস্ট ঘরে কয়টা থাকে? একটা থাকে। অক্সিজেনের ক্ষেত্রে লাস্ট ঘরে কত থাকে? অক্সিজেনের ক্ষেত্রে লাস্ট ঘরে থাকে ছয়টা, কিন্তু ওর দুটো লাগে, ঠিক আছে, আটটা পূরণ করার জন্য। তার জন্য এর ভ্যালেন্সি কত হয়? দুই হয়। আই হোপ কনসেপ্টটা বুঝে গিয়েছো। সো ভ্যালেন্সি বেসিক্যালি কি, কোনো মৌলের ক্ষমতাকে বোঝানো হয়, যে একটা মৌল কয়টা ইলেকট্রন দিতে পারে কিংবা কয়টা ইলেকট্রন নিতে পারে। ঠিক আছে, অর্থাৎ জিনিসগুলো কম্বাইন করার জন্য, ঠিক আছে, বিক্রিয়া করার জন্য এরা কয়টা ইলেকট্রন দিতে পারে বা নিতে পারে, সেই ক্ষমতাটাকে বলা হয় কি, তোমার মৌল বা এলিমেন্টের ভ্যালেন্সি। যেমন দেখো, তোমাদের কনসেপ্টটাকে আরও ক্লিয়ার করার জন্য আমি এখানে লিখে দিয়েছি যে ম্যাগনেশিয়ামের ভ্যালেন্সি কত? দুই। অ্যালুমিনিয়ামের ভ্যালেন্সি কত? তিন। দেন সিলিকনের কত আছে তোমার? চার। পটাশিয়ামের তিন, সালফারের দুই, দেন ক্লোরিনের এক, আর্গনের একটাও নাই, কারণ আর্গনের লাস্টে অলরেডি 2.8 থাকে, তার জন্য আর্গনের যোজ্যতা জিরো। তো এখানে লিখে দিয়েছি, দেখো ভ্যালেন্সি বা যোজ্যতার অর্থ হলো একটি মৌল কতগুলো ইলেকট্রন দিতে পারে বা নিতে পারে, সিম্পল যেটা আমি বললাম, মাত্র বললাম সেটাই। তো বাংলা মিডিয়ামরা তোমরা এটা লিখে নেবে, যোজ্যতার অর্থ হলো একটি মৌল কতগুলো ইলেকট্রন দিতে পারে বা নিতে পারে। আর ক্লাস ইংলিশ মিডিয়ামে যারা আছে তারা বুকে দেখে নেবে, তোমাদের ভ্যালেন্সির ডেফিনেশনটা দেওয়া আছে। দেন এই কোয়েশ্চেনটাও বারবার রিপিট হয়, ফাংশন ইউনিট অফ ডিএনএ, ডিএনএর কার্যকরী একক হলো, তোমরা একবার, ডিএনএর কার্যকরী একক হলো জিন, যার জন্য যাকে বলা হয় বংশগতির বাহক। আর এই বংশ এটার জন্যই কী হয়, অনেক ক্ষেত্রে তোমরা দেখবা ছেলেমেয়েরা তাদের মা বাবা বা তাদের পরিবারের দাদু দিদাদের মতন দেখতে হয়। ঠিক আছে, এই একমাত্র ডিএনএর জন্যই। ঠিক আছে, আমাদের অনেক সময় বলা হয় না যে আপনি দেখতে আপনার মার মতন কিংবা বাবার মতো, ঠিক আছে, বা ভাইয়ের মতো, কেন আমাদের এরকম সেম দেখতে লাগে? এই রিজনই হলো পিছনে ডিএনএ। ঠিক আছে, যেটাকে বলা হয় কি ডিএনএর কার্যকরী, সরি ডিএনএ না, জিন। ক্লিয়ার? কি বলা হয়? জিন বলা হয় এটাকে। তো ক্লিয়ার, এটা বুঝে গিয়েছো? সো আজকে লাস্ট কোয়েশ্চেন, মোমেন্টাম অফ এন অবজেক্ট অফ মাস এম মুভিং উইথ ভেলোসিটি ভি ইজ, তো ভি বেগে এখানে র আছে, তোমার লাগবে ভি বেগে গতি করা এম ভরবিশিষ্ট বস্তু একটির ভরবেগ হলো। এই কোয়েশ্চেনটাও দেখো রিটার্ন তোমাদের কী হয়েছে, আবার আগের ভিডিওর মধ্যেও ছিল, আবার রিপিট হয়েছে। তো এটাকে কী বলা হয়? এমভি। ঠিক আছে, তো ভি বেগে গতি করা এম ভরবিশিষ্ট বস্তু একটার ভরবেগ হলো কি? এমভি, অর্থাৎ এম পূরণ ভি, এম মাল্টিপ্লাই ভি। ঠিক আছে, এমভির অর্থ হলো এটা। তো আই হোপ তোমরা বুঝে গিয়েছ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি, খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সায়েন্সেরই ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। ওই ভিডিওর মধ্যে আমি বাকি কোয়েশ্চেন, কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদেরকে দিয়ে দেবো।